দুঃখ আমার দলিল করা সম্পদ। জীবনের শুরুতে ভেবেছিলাম একদিন আমারও অনেক কিছু হবে, কিছু স্বপ্ন থাকবে, কিছু প্রিয় মানুষ থাকবে, আর থাকবে এমন কিছু সম্পর্ক যেগুলো কখনো ভাঙবে না। কিন্তু সময় আমাকে শিখিয়ে দিয়েছে পৃথিবীর সবচেয়ে অনিশ্চিত জিনিস হলো মানুষের মন, আর সবচেয়ে স্থায়ী জিনিস হলো স্মৃতির কষ্ট। এক এক করে সবাই চলে গেছে, কেউ ব্যস্ততার অজুহাতে, কেউ ভুলে বোঝাবুঝিতে, আবার কেউ নতুন কাউকে পেয়ে, আবার কেউ কোনো কারণ ছাড়াই। তারা চলে যাওয়ার সময় শুধু নিজেদের নিয়ে যায়নি, সঙ্গে করে আমার হাসিগুলোও নিয়ে গেছে। ফেলে গেছে কিছু নির্ঘুম রাত, কিছু দীর্ঘশ্বাস, আর এক সমুদ্র পরিমাণ দুঃখ। অনেকবার নিজেকে বুঝিয়েছি সব ঠিক হয়ে যাবে, কিন্তু কিছু ক্ষত সময়ের সাথে শুকিয়ে গেলেও ব্যথা কমে না, বরং রাত গভীর হলে নীরবতার মাঝে সেই পুরনো স্মৃতিগুলো আরও বেশি শব্দ করে। তখন মনে হয় আমি হয়তো মানুষ নই, আমি একটা চলমান স্মৃতির কবরস্থান। আমার জীবনের সবচেয়ে বড় ভুল ছিল মানুষকে নিজের চেয়েও বেশি গুরুত্ব দেওয়া। যাদের জন্য নিজের সুখ বিসর্জন দিয়েছি, তারাই একদিন আমাকে প্রয়োজন ফুরিয়ে যাওয়া জিনিসের মতো ফেলে রেখে চলে গেছে। তবুও তাদের জন্য আমার কোনো অভিযোগ নেই, কারণ অভিযোগ করার অধিকারও তারা আমার কাছে থেকে নিয়ে গেছে। এখন আর কাউকে ধরে রাখতে ইচ্ছে করে না, কারণ আমি জানি যে থাকতে চায় না তাকে হাজার চেষ্টা করেও রাখা যায় না, আর যে চলে যেতে চায় সে একদিন না একদিন চলে যাবেই। তাই আজকাল মানুষ হারালে কাঁদি না, শুধু নীরবে মেনে নেই এটাও হয়তো আমার প্রাপ্য ছিল। সবাই ভাবে আমি ভালো আছি, কারণ আমি হাসতে পারি, কথা বলতে পারি, মানুষের ভিড়ে নিজেকে স্বাভাবিক দেখাতে পারি, কিন্তু কেউ জানে না প্রতিদিন একটু একটু করে আমি ভেতর থেকে ভেঙে যাচ্ছি। কেউ দেখে না সেই যুদ্ধ যা আমি নিজের সঙ্গে প্রতি রাতে লড়ি। এক সময়ে আমারও অনেক স্বপ্ন ছিল, আজ সেই স্বপ্নগুলোর ধ্বংসস্তূপের ওপর দাঁড়িয়ে আছি, আর হিসাব করে দেখছি জীবনে যা কিছু হারিয়েছি তার চেয়ে বেশি পেয়েছি শুধু দুঃখ। এমন এক সম্পদ যা আমি কখনো চাইনি, তবুও ভাগ্য আমার নামে দলিল করে দিয়েছে। তাই আজ যদি কেউ জিজ্ঞেস করে তোমার নিজের বলে কি আছে, আমি হয়তো হেসে বলবো দুঃখ আমার দলিল করা সম্পদ। যত মানুষ হারিয়েছি তত দুঃখ পেয়েছি, যত স্বপ্ন ভেঙেছে তত দীর্ঘশ্বাস জমেছে। আর আজ আমার জীবনের সবচেয়ে মূল্যবান সম্পদ হলো সেই না বলা কষ্টগুলো, যেগুলো সাক্ষী শুধু আমি আর আমার রাতের নীরবতা। কথায় মোহাম্মদ হেলাল হোসেন।